আসসালামু আলাইকুম। এমপিএল পিজন টিপসের পক্ষ থেকে আপনাকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আশা করি সকল কবুতর প্রেমী পাখি প্রেমী ভাই বোনেরা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসতেছি। আমি একটা পাখি কালেকশন করেছি আজকে। এই যে দেখেন আপনারা, কোকো, মাশাআল্লাহ খুব সুন্দর, খুব মিশুক। হ্যাঁ, যার কাছ থেকে কিনেছি উনি হয়তো হ্যান্ড ফিডিং করাইতো, কারণ সকালে আনছি, সারাদিন তেমন কিছুই খায় নাই, ক্ষুধা লাগছে পাখিটার অনেক, ও নিজে খাইতেছে না তেমন কিছুই। এবং যারা টেম সাইজের পাখি পোষেন, হ্যান্ড ফিডিং করান, হ্যান্ড ফিডিং প্রসেসিংটা আমি আপনাদেরকে দেখাবো আর কি। দেখেন আমার কোক্কোটা, নাম দিয়েছি কোক্কো, খুব সুন্দর মাশাআল্লাহ, খুব কিউট। হ্যান্ড ফিডিং এর জন্য এই যে আমি একটা মার্সেলাগা কোম্পানির, বেলজিয়ামের এই কর্প মিল্কটা নিয়েছি। এটার জন্য 250 গ্রামের একটা বক্স, আরো বড় পাওয়া যায়, 700-800 গ্রাম পাওয়া যায়। আমার যেহেতু একটা পাখি, একটা পাখির জন্য 250 গ্রামের ইয়েটা নিলাম, কর্ক মিল্কটা। এটা প্রস্তুত কিভাবে করব সবকিছু আপনাদেরকে দেখাবো, আপনাদের সামনে এটা আনবক্সিং করতেছি। এই যে দেখেন, এটার ভিতরে একটা ম্যানুয়াল পেপার আছে। এটার ভিতরে অনেকগুলো পাউডার ঢুকে আছে। এই যে ম্যানুয়াল ব্যাক কোর্স, দেখ সমস্যা নেই, কিছু পড়তেছে, কিছু পড়তেই পারে, এটা অস্বাভাবিক কিছু না। এর মধ্যে ম্যানুয়াল দেওয়া আছে, ইংরেজি লেখা আছে সবকিছু। দেখ, এটা 800 গ্রামের বক্স পাওয়া যায়, 500 গ্রাম থেকে ভেঙে ভেঙেও অনেকে বিক্রি করে। আমি এটা প্রস্তুত করতেছি এখন। প্রস্তুতের জন্য পানি, একটা পাখির জন্য 10-12 ml এর মতো আমি পানি নিয়েছি। পানিটা হালকা কুসুম গরম করে নিয়েছি। 10-12 ml পানি আমি একটু নেই। লিকুইডটা খুব বেশি তরল করা যাবে না, মানে খুব বেশি পাতলাও করা যাবে না, খুব বেশি মোটো মানে গাঢ় করা যাবে না, মোটামুটি একটা লেভেলে থাকলে পাখিটা সুন্দরভাবে খেতে পারবে। আলাদা চামচ ব্যবহার করা দরকার ছিল, সমস্যা নেই, হয়ে যাবে এটুকু। সারাদিন তেমন কিছু খাই নাই যেহেতু একটু বেশি খাওয়াচ্ছি। এটা আপনারা কবুতরের ক্ষেত্রেও খাওয়াতে পারেন। কবুতরের ছোট বাচ্চা, 1-2 দিনের বাচ্চা, অনেক সময় বাচ্চা ফোটার পরে কবুতরের বাবা মা ফিডিং করায় না, তখন আপনার এই বাচ্চাগুলো না খেয়ে মারা যায়। সেক্ষেত্রে আপনারা এইভাবে খাওয়াতে পারেন কবুতরের বাচ্চাকেও 2-3 দিন যাবত। 2-3 দিন খাওয়ালে বাচ্চাটা একটু স্ট্রং হয়ে গেলে পরে বাচ্চা বাবা মা নিজেই ফিডিং করায়। দেখেন, প্রস্তুত করে নিলাম। একবারে ঠান্ডা পানি দিয়ে দিবেন না, ঠান্ডা পানি দিলে হজম হয় না। হজম না হইলে অনেক সময় দেখা যাচ্ছে খাওয়ানোর পরে পাখি বা বাচ্চাগুলো মারা যায়, কি পাখির বাচ্চা হোক কবুতরের বাচ্চা হোক, এগুলো মারা যায়। এই জন্য একটু কুসুম গরম পানি নেবেন, এবং সাথে এটার সাথে কয়েক ফোঁটা কারমিনা দিতে পারেন। কয়েক ফোঁটা কারমিনা দিলে আরো ভালো হয়। ইয়ামিন, ফ্যানটা বন্ধ করো। ইয়ামিন, এই দেখেন, পাখির কাছে নিচ্ছি, পাখি খাইতে একদম ইচ্ছুক। দাঁড়াও বাবা, হা করো। হুম,
হ্যাঁ করো, হ্যাঁ করো। হ্যাঁ, ধরিয়ে দিতে হবে, বুঝতে পারছি। 10 ml খাইয়ে দিচ্ছি। বেশি খাওয়াবেন না, 10 ml এর বেশি খাওয়াবেন না, ককাটেল ছোট পাখি তো। এই যে দেখেন, কুকু খেয়ে নিয়েছে। সারাদিন মন খারাপ ছিল, যাক পেটে খাবার ঢুকছে। আর সিরিঞ্জের ব্যাপারে, সিরিঞ্জ এরকম ব্যবহার করবেন। আর এই এই লিকুইডটা যেহেতু আমি মোটামুটি ভাবে তরল ইয়ে করছি, এটা আটকায় না। অনেক সময় সিরিঞ্জের মধ্যে আমরা রাবার ব্যবহার করি। রাবারটা পাখির মানে যদি আমরা এইভাবে খাওয়াইতে যাই, অনেক সময় দেখা যাচ্ছে রাবার আটকে গেলে এখানে এটা পাখির পেটে ঢুকে যাইতে পারে। পেটে ঢুকে গেলে পরে কিন্তু পাখির জন্য অনেক সমস্যা, অনেক মারাত্মক আকার ধারণ করবে। সেক্ষেত্রে এটা ব্যবহার করলে, এটা ব্যবহার করে এই যে এটা আবার এভাবে আপনারা ধরে নিতে পারেন, বা আপনারা গাম দিয়া এটা এখানে লাগাই দিতে পারবেন, সেক্ষেত্রে এটা খুলবে না। আর এমনি তো টাইট আছে, তবুও যদি কোনো সময় এটা খুলে যায়, মানে পাখির পেটে ঢুকে যায়, এটা ছোট পাখি ঢুকবে না, বড় পাখি যারা মেকাও টেকাও বা অন্য বড় পাখিদেরকে খাওয়াচ্ছেন বা কবুতরের বাচ্চাকে খাওয়াচ্ছেন, সেক্ষেত্রে এটা কিন্তু পেটে ঢুকে গেলে সমস্যা। এই জন্য আমি এটা ব্যবহার করছি, এটা রাখছি এখনো। এটা দিয়ে আমি অনেক সময় এভাবে ধরে রেখা খাওয়াতে পারবো, বা মুখের ভিতরে, এটার ভিতরে যাবে না, তবু বড় পাখির ক্ষেত্রে হয়তো রিস্ক হতে পারে। ধন্যবাদ। আজকে আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর এটার প্রাইস বলে, এটা আমি 250 গ্রাম কিনেছি। 250 গ্রাম, এটা বড় পাওয়া যায় 250 গ্রাম 600 থেকে 650 টাকা নিয়েছে। মানে নিতে পারে, এটা বাইরের ওষুধ তো, মানে বাইরের তো, বেলজিয়ামের প্রোডাক্ট, ইম্পোর্ট হয়ে দেশে আসে, হয়তো দেশে অ্যাভেলেবেল থাকলে একটু রিজনেবল পাইতে পারেন। 600 থেকে 650 টাকার মধ্যে পেয়ে যাবেন 250 গ্রামেরটা। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। ধন্যবাদ সকলকে এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। আপনাদের সকল ভিউয়ার্সদেরকে জানাচ্ছি ধন্যবাদ, এবং ভিডিওটি ভালো লাগলে এমপিএল পিজন টিপসটি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।